হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি চলে এসেছি আবারও একটা আমার ডেইলি লাইফ ব্লগ নিয়ে। আমার চ্যানেলে রিকোয়েস্ট এসেছিল আমি আমার ফ্রিজ কি করে ক্লিন করি সেটা দেখাবার জন্য। তো সত্যি বলতে ফ্রিজটা অনেক মাস হয়ে গেছে ক্লিন করা হয়নি, অ্যান্ড সত্যি ফ্রিজটা এবারে ক্লিন করার প্রয়োজন আছে। তো ভাবলাম রিকোয়েস্টেড ভিডিও যেহেতু বলেছো তোমরা, তো রিকোয়েস্টও হয়ে যাবে, সঙ্গে আমার ফ্রিজটাও ক্লিন করা হয়ে যাবে। তো আজকে ফ্রিজটা আমি তোমাদেরকে ক্লিন করে দেখাবো। সো চলো আগে তোমাদেরকে আমার ফ্রিজটা কি হালে আছে সেটা দেখিয়ে দিই। এইটা হচ্ছে আমার ফ্রিজ, ডাবল ডোর ফ্রিজ। আগে তোমাদেরকে ডিফ্রিজটা দেখিয়ে দিই। এই হচ্ছে ডিফ্রিজ, এখানে সমস্ত কাঁচা জিনিস স্টোর করে রাখা আছে। ডিফ্রিজটা খুব একটা বেশি ময়লা নেই, তবুও যেহেতু করছি আজকে তো পুরোটাই ক্লিন করব। কাঁচা মাছ মাংস স্টোর থাকে, অ্যান্ড নিচের পোর্শনটা সব থেকে বেশি ইউজ হয়। দেখতেই পাচ্ছ এইগুলো সবই রান্না করা খাবার স্টোর করা, আর নিচে সবজি টবজি সব রাখা। অ্যান্ড এইদিকে দুধ, ব্রেড, কিছু জলের খালি বোতল, এই সব জিনিস রয়েছে। এবারে সত্যি ফ্রিজটা নোংরা হয়েছে, আমি এবারে পুরো ফ্রিজটাকে ক্লিন করব। বসে গেছি ফ্রিজ ক্লিন করতে। ফ্রিজটা খোলা অন অবস্থাতেই আমি ক্লিন করছি, নইলে ভিতরটা অন্ধকার হয়ে যাবে, তোমরা কিছু বুঝতে পারবে না। দেখতে পাচ্ছ ফ্রিজটা পুরো ক্লিন, সব খাবার বের করে নিয়েছি, এন্ড এর যে সেটআপ গুলো ছিল জিনিস রাখা সব বের করেছি। খালি এই দুটো আমি বের করতেই পারছি না, কারণ আমার ডোরটা আর ওইদিকে খুলছে না, দেওয়ালে ঠেকে যাচ্ছে। যদি ওটা আরেকটু ভিতর দিকে যেত তাহলে এই দুটো আমি বের করতে পারতাম। সো আমাকে এখন আর এটাও বের করতে পারি না, সবজির এটাও বের করা যায় না, স্পেস কম বলে। সো এগুলোকে এখানে রাখা অবস্থাতেই আমাকে ক্লিন করতে হবে। সার্ফ দিয়ে ক্লিন করার পরে অবশ্যই ভালো কাপড়, পরিষ্কার কাপড় ভিজিয়ে আবারও ওপর দিয়ে ফ্রিজটাকে লাস্ট টাইম একবার মুছে নেবে। একবার আর দুবার, যতবার প্রয়োজন পড়বে আর একবার একটু মুছে নেবে, কারণ সার্ফ যেহেতু আমরা ইউজ করছি এইভাবে ডবল করে একটু মুছে নেবে। ব্যাস হয়ে গেছে আমার ফ্রিজ ক্লিন। এইবারে করতে হবে, আমি যে ফ্রিজের স্টোর করার জায়গাগুলো সব বের করেছিলাম সেগুলোকে মুছে ভিতরে ঢোকাতে হবে। একটাই বের হয়েছিল, ব্যাস। আর আমি এই এগুলোর ওপরে না একটা করে ম্যাট ইউজ করি,
এইভাবে একটা করে ম্যাট দিয়ে দিই। ম্যাটটাকে একটু মুছে নিতে হবে। ম্যাট দিলে কি হয় না, খাবার দাবার এই ঝোল ডাল তো পড়ে গেছে, সেটা এর উপরে রইল। এই জন্য আমি একটা করে এরকম ম্যাট ইউজ করি। কাঁচগুলো নোংরা হয় না। ব্যাস, আমার ফ্রিজ একটা ডোর, ডাবল ডোর, যেহেতু ওপরে ডিফ্রেন্সটা করা হয়নি এখনো, নিচের পোর্শনটা ক্লিন। দেখো, এই হলো আমার ফ্রিজটা পরিষ্কার করা। প্রথম অবস্থায় ফ্রিজটা দেখেছিলে একটু নোংরা ছিল, এইবার ফ্রিজটা পুরো খুব ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। ব্যাস, অনেক কষ্ট করে ফ্রিজটা পরিষ্কার করলাম তোমাদের রিকোয়েস্টে। জানি আমারও কাজ হয়েছে, বাট রিকোয়েস্টটা তোমাদের ছিল। তো ফ্রিজের একটা ডোরই আমি আজকে পরিষ্কার করলাম, ডাবল ডোর ফ্রিজ যেহেতু, আর উপরে ডিপ ফ্রিজটা খুব একটা বেশি নোংরা হয়নি, মানে হয়নি বলতে পারো। তো অযথা ওটাকে আর হাত ঘাটাঘাটি করছি না। তো চলো, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আজকের মতন এই অবধি, টাটা বাই বাই, সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।